বলি সৌনক জিজ্ঞাসে মনে বড় কুতূহলী বল ধর্মজ্ঞ সুত কলিয়া গো মনি কি উপায়ে হরিভক্তি পাবে নর গণে কলিতে হইবে স পাপকর্মে রত যা গো যোগ্য ধর্মহীন প্রাণ অন্ন গত সে কারণে পীড়া দিতে হইবে পীড়িত অল্পবিত্ত অল্পধন সুপথ বর্জিত ধর্মত্যাজি যেইজন পাপে রত হয় সবংশেতে ভুঞ্জি দুঃখ নরকেতে যায় অল্প শ্রমে অল্প ধনে অল্পকালে হয় এমন প্রতির কথা কহ মহাশয় যার উপদেশে লোকে পাপপুণ্য করে শাস্ত্রে কহে পাপপুণ্য ভোগী সেই নরে পুণ্য উপদেষ্টা আর কলুষ বর্জিত পাপপন্থা বিরোধী যে কেশবে গুণিত জ্ঞানপ্রাপ্ত হয়ে লোকে নাহি দিলে জ্ঞান জ্ঞানরূপী হরি কভু প্রসন্ন না হন পৃথিবীতে বহুরত্ন আছে বিদ্যমান সে সবার শেষ হয় মহারত্ন জ্ঞান জ্ঞান দেন যেই করে সেই পরম ধাতা নারায়ণ সমসে অধমে ত্রাতা তুমি সুত ব্যস্ত শিষ্য বেদার্থ বিদিত সত্য বক্তা ধর্মদাতা বৈষ্ণব পূজিত কহ কৃপা বিতরণে ওহে মহাশয় অনায়াসে যেই প্রতি বাঞ্ছা সিদ্ধি হয় কলির মানব সদা পাপে হয় রত উহাদের উদ্ধারের কহমুনি পথ শুনিয়া সৌনক বাণী আনন্দিত সুত মুনি কয়ে ধন্য ধন্য মহাশয় তুমি বৈষ্ণবের শ্রেষ্ঠ নাসিতে জীবের কষ্ট নিরন্তর তোমারও আশয় পরহিতে রত যেই ধার্মিকের শ্রেষ্ঠ সেই নররূপে তিনি নারায়ণ জিজ্ঞাসিলে যেই কথা বলিতেছি জানি যথা বন্দিয়া শ্রী ব্যাসের চরণ বিনা যন্ত্রে তুলি তার মুখে হরি গুণগান প্রেমানন্দে হইয়া মগন একদা নারদ যোগী প্রাণীগণ হিত লাগি মর্তলোকে করেন ভ্রমণ দেখে তথা নিজ দোষে ভুঞ্জি দুঃখ অবশেষে যায় জীব অধম যোনিতে কেহ বা রোগেতে পড়ি যাইতেছে গড়াগড়ি কেহ অন্ন না পায় খাইতে শোকের সাগরে ফেলি কারো পুত্র যায় চলি অকালেতে কালেরও ভবনে কষ্টের সঞ্চিত ধন হরয়ে তস্করগণ পায় দুঃখ বিধির বিধানে নিজ কর্ম দোষে হায় জীবগণে কষ্ট পায় কি উপায়ে পায় পরিত্রাণ ভাবিতে ভাবিতে মুনি চলিলা বৈকুণ্ঠ ধামে যথায় বসেন পাপিত্রাণ শুক্লবর্ণ চারিকর শঙ্খচক্র গদাধর বলদেশে শুভে বনমালা পীতাম্বর লক্ষ্মীশ্বরে দেখি প্রম ভক্তি ভরে নারদ সুস্তব আরম্ভিলা প্রণমামি নারায়ণ সর্বেশ্বর সনাতন নমস্তে বাংমন অগোচর নমঃ শ্রী মধুসূদন নম দানব দলন সৃষ্টি স্থিতি প্রলয় ঈশ্বর তুমি আদি অন্তহীন তুমি রাজা তুমি দিন তুমি নির্গুণ তব অনন্ত মহিমা দেবনারী দিতিসীমা জয় জয় জগত জীবন তুমি পাপ তাপহারী নমস্তে শ্রী অসুরারী পরভক্তি লালসা পুরাণ নারদের সুনিস্তব হাসি কহেন কেশব বলবৎস কৃত বমনন মুনি কহে যে মননে আসিয়াছি হেতা জানো না তুমি প্রভু সর্বচিত্ত জ্ঞাতা লোকশিক্ষা দিতে যদি জিজ্ঞাসে হরি বলিতেছি যে কারণে এসেছি এ পুরী ভ্রমণ করিতে মর্তলোকে আজি আমি বহু কষ্টে আছে দেখিলাম সব প্রাণী মর্তলোকে নরসব নানা পাপী রত বহু শোকাচ্ছন্নমতি মোক্ষ জ্ঞানে হত অল্প শ্রমে অল্প ধনে যেই ব্রত করি ইহকালে সুখভঞ্জি অন্তে যায় তরি এমন ব্রতের কথা কহ জনার্দন মানুষে সহজে পারে করিতে পালন নারদের কথা শুনি কৃপারও নিধান কহেন সুধন্য তুমি বৈষ্ণব প্রধান বড় তুষ্ট হইয়াছি তব কথা শুনি মনোরম ব্রত এক আছে ওরে মুনি স্বর্গে কি ধরাতে তার তুল্য নাহি আর বাঞ্ছাপূর্ণ হয় পূর্ণ সর্বসিদ্ধি সার করিলে সত্যের সেবা মহাশুভ হয় ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠ লাভ হয় বহুবাক্য মণি করি জোরহাত কহে কি বিধান তার কহ জগন্নাথ বিফল করিলে ব্রত কৃষি প্রকাশিল পুরাকালে সেই ব্রত কিবা আচরিল কৃষ্ণ কয়েন সে বিধান শুনো তপোধন কহে যাহা আচরিলে হয় সৌভাগ্যবর্ধন মহামান্য ধনধান্য আদি বৃদ্ধি কর সৌভাগ্য সন্ততি কর অতি শ্রেয়স্কর তিথি বা নক্ষত্র বার না আছে বিচার যেসে দিনে হয় ব্রত করিলে আচার সন্ধ্যাকালে সত্য পূজা করিবে সাদরে শুনো বলি যে দ্রব্য লাগে ব্রত গড়ে
গোধূম চূর্ণকৃত ক্ষীরম্বা ফল, গোধূম অভাবে দেবে আতপতণ্ডল, শর্করা বা গুড় দেবে সব সোয়া ভাগে, একেকৃত করে নিয়ে দেবে সত্য আগে। ব্রাহ্মণী দক্ষিণা দেবে ভক্তিযুক্ত হয়ে, শুনিবে ব্রতের কথা বন্ধুগণ লয়ে, প্রসাদ পাইয়া নৃত্য গীত আচরিবে, স্তব করি সত্যনারায়ণ গৃহে যাবে। এ বিধানে করে যে এই সত্যেরও পূজন, যাহা বাঞ্ছা লভে তাই শাস্ত্রের লিখন। পুরাকালে সত্যনারায়ণ ব্রতসার, যেই রূপে বর্তভূমে হইল প্রচার। তোমার নিকট তাহা কহি বিস্তারিয়া, সুরেন্দ্র মন ভনে ভাষাতে রুচিয়া। যেই শুনি এই কথা বাঞ্ছা সিদ্ধি হয়, হরি হরি বড় সবে যাবে যমন হয়। কাশীপুর নামে গ্রাম হরবতী, সদানন্দ দ্বিজ তথা করয়ে বসতি। অতীব দরিদ্র সেই উদরের দায়, ভ্রমণ করয়ে মই ভিক্ষার আশায়। ব্রাহ্মণের দুঃখ দেখি প্রভু নারায়ণ, বৃদ্ধ দ্বিজ রূপ ধরি করি আগমন। অহেন ব্রাহ্মণে তুমি দেশে দেশে ফির, কিবা তব বাঞ্ছা মোরে বলে ওয়ে ধীর। ব্রাহ্মণ কহেন প্রভু অন্য আশা নেই, দরিদ্রতা হেতু আমি বড় কষ্ট পাই। জানো যদি তুমি কিছু ইহার উপায়, বলি দরিদ্র ব্রাহ্মণ বাঞ্ছা সিদ্ধি হবে পুজো সত্যনারায়ণ। তাহারে অন্তর্দান হন প্রভু ব্রাহ্মণ গো চরে, অদৃশ্য দেখিয়া তারে বিপ্র চমৎকৃত, বিধি নিধি মিলাইল না হইল ধৃত। যে হোক সে হোক আমি আচরিব ব্রত, গৃহে গেল দ্বিজ ইহা করিয়া নিশ্চিত। অনিদ্রা নিশিজাপি প্রভাতে উঠিল, সত্য পূজা হেতু ভিক্ষা করিতে চলিল। সত্য দেব প্রসাদেতে মিলিব উদর, তাহা দিয়া পূজাদ্রব্য করয়ে গ্রহণ। সন্ধ্যাকালে নিমন্ত্রিয়া আনি বন্ধু গণে, যথাবিধি পূজে দ্বিজ সত্যনারায়ণে। সত্যের প্রসাদে হয় দারিদ্র মোচন, পুত্র পৌত্র বাড়ে হয় সর্বসুলক্ষণ। সত্যনারায়ণ ব্রত সর্বশ্রেষ্ঠ হয়, ইহকালে সুখ অন্তে বৈকুণ্ঠ লাভ হয়। পৃথিবীতে যে নর এই ব্রত করে, সর্বসুখ পায় দুঃখ যায় সত্য বরে। নারদে কহিলা যাহা দাহ দেব দামোদর, তোমার নিকটে কহিলা মুনিবর। সুরেন্দ্র মন ভনে পয়ারে রুচিয়া, হরি হরি বল সবে বর্ণন হরিয়া। সুতমকে এত শুনি সৌনক কহিলা, কহ সত্য সত্যব্রত আর কে করিল। সুত কহে মুনিগণ করহ শ্রবণ, সত্যনারায়ণে পূজে সেই তো ব্রাহ্মণ। দৈব যুগে একদিন এক কাঠুরিয়া, ব্রাহ্মণ আরয়ে যায় তৃষ্ণাতুর হইয়া। বন্ধুগণ লয়ে দ্বিজ সত্যব্রত করে, কাঠুরিয়া কহে দ্বিজ পূজা করো কারে। কি ফল ইহাতে কিবা ব্রতেরও বিধান, দুঃখ যায় সুখ হয় পুত্রাদি সম্পদ। সত্যব্রত হরি মম দুঃখ হইল দূর, দাস দাসী রত্নাদিতে পরিপূর্ণপুর। ব্রত কথা শুনি কাঠুরিয়া সুখী মন, জলপান করে আর প্রসাদ ভক্ষণ। সত্যে স্মরে কাষ্ঠভার বস্তুকে করিল, বিক্রয় কারণে লয়ে নগরে চলিল। মনে ভাবে কাষ্ঠ বেচি যে করি পাইব, তাহা দিয়া সত্যব্রত নিশ্চয় করিব। সেই দিন কাষ্ঠমূল্য দ্বিগুণ পাইল, বিধি মতে পূজা দ্রব্য বাছিয়া কি নিল। সন্ধ্যা কালে সবান্ধবে সত্যনারায়ণে, পূজা করি তুষ্ট হয় প্রসাদ ভক্ষণে। ব্রতের প্রভাবে তার দুঃখ হইল না, বিবিধ সম্পদ লাভ পূর্ণ অভিলাষ। ইহলোকে সুখভঞ্জি অন্তে মোক্ষ পায়, হরি হরি বল সবে বিতা দিন যায়। সুত কহে অবধান কর মুনিগণ, পুনঃ অন্য কথা বলি শুনো দিয়ামন। ছিল বলে শ্রেষ্ঠ নৃপ উল্কামুখ নামা, ভদ্রশিলা ভার্যা তার অতি প্রিয়তমা। সরোজ বদনা সতী পরমা সুন্দরী, চলনীলত পলনিভ নয়ন মাধুরী। রত্ন আদি অলঙ্কারে অঙ্গ করে শোভা, মালতীর মালা গলে অতি মনোলোভা। ভার্যার সহিত রাজা অতি ভক্তি ভরে, সত্য নারায়ণ ব্রত করে সিন্ধু তীরে। বাণিজ্য কারণে সাধু নৌকা বাহি যায়, তীরে হইতেছে পূজা দেখিবারে পায়। নৌকা বাঁধি তীরে আসে করিয়া প্রণাম, জিজ্ঞাসে কাহারে পুজো বল গুণধাম। রাজা বলে পূজা করি সত্যনারায়ণ, পুজিলে সবার হয় অভীষ্ট পূরণ। শুনি সৌদা গড় কয়ে হয়ে হৃষ্টমন, ব্রতর বিধান কিবা বলহ রাজন। পুত্র কন্যাহীন আমি অতি দুরাশয়, অবশ্য করিব ব্রত যদি তাহা হয়। উপবিষ্ট হয়ে সাধু প্রসাদ লইয়া, বাণিজ্যে গেল না গেল গৃহেতে ফিরিয়া।
লীলাবতী নামে ভার্যা আছিল গৃহেতে, ব্রত কথা বলে সাধু তাহারও সাক্ষাতে। সত্য বরে যদি পুত্র কিংবা কন্যা হয়, বিবিধ বিধানে তারে পুজিব নিশ্চয়। কিছুদিন মধ্যে সাধুভার্যা লীলাবতী, সত্য দেব প্রসাদেতে হইল গর্ভবতী। সর্বসুলক্ষণ গর্ভ 10 মাস হইল, সাধুর রমণী এক কন্যা প্রসবিল। অতীব নির্মলা বালা পরমা রূপসী, দিনে দিনে বাড়ে যথা শুক্লপক্ষে শশী। আনন্দিত হইয়া সাধু এতকর্ম সারি, কলাবতী নাম তার রাখিল বিচারি। সাধুভার্যা কয়েনাথ গিয়াছ ভুলিয়া, সত্য দেব না পুজিলে মানস করিয়া। হাসি সাধু কহে প্রিয়ে কি ভাবনা করো, মানস করিব শোধ বিবাহে কোন নারো। ক্রমে বিবাহের কাল হইয়া উঠিল, দেখি সাধু পাত্রর জন্য দূত পাঠাইল। কাঞ্চন নগরে এক বণিকের পুত্র, বিশুদ্ধ বংশেতে জন্ম উপযুক্ত পাত্র। বন্ধু সহ হর্ষ চিত্ত হয়ে সদা গড়, কন্যাদান কইল তারে করি সমাদর। কিন্তু নিজ ভাগ্যদোষে বিপাকে পড়িল, সত্যনারায়ণ পুজো নাহিক করিল। প্রতিজ্ঞা করিয়া এবে না করে পূরণ, হইলেন প্রভু তাহে অতিরুষ্ট মন। কিছুদিন অন্তে সাধু লয়ে জামা তারে, বাণিজ্য কারণে যায় রত্নসারো পুরে। বসতি করে তহা রাজচন্দ্র কেতু, সাধু পোষে দুষ্টেরস্তে রাজধূম কেতু। চন্দ্র কেতু গুণসিন্ধু সিন্ধু তীরে পুর, অশ্ব গজ ধনরত্ন আছয়ে প্রচুর। বিকিকিনি করে সাধু রাজ আজ্ঞা মতে, সহসা বিপদ ঘটে সত্যের অপ্রীতে। রজনীতে রাজগৃহে হইতে হরিধন, চোর যায় দ্রুত পায় নিজ নিকেতন। কোটাল দেখিয়া চোরে পিছু পিছু যায়, সাধুঘর সীমা গিয়া চোর ফিরে চায়। আসিছে কোটাল দ্রুত চমদূত প্রায়, দেখি ভয়ে ধন ফেলে অমনি পালায়। জামাতার সহসাধু আছিল অঙ্গনে, উড়িল জহিত ধন তাদেরও সদনে। কোটাল আসিয়া পিছু দেখি সেই ধন, রাজধন হারি এই চোর 2 জন। এতেকে ভাবিয়া দোহে বন্ধন করিল, রাজার নিকটে দ্রুত হইয়া চলিল। নিপবরে কোতোয়াল করে নিবেদন, ধন সহ আনিয়াছি তস্কর 2 জন। জামাতার সহসাধু করি প্রণিপাত, কহে সুবিচার করো পৃথিবীর নাথ। বিদেশি বণিক মোরা বাণিজ্যার্থ আশা, বহু ধন রত্ন লইয়া করিয়াছি বাসা। ঘরে থাকি বিকিকিনি করিমাত্র এই, যে হরিল রাজধন পলাইল সেই। বরঞ্চ জিজ্ঞাসা করো প্রতিবেশী গণে, বাসা ছাড়ি অন্যত্র না যায় 2 জনে। ইত্যাদি করিল দোহে বহু কাতরতা, সত্যের কপিতে রাজা না শুনিল কথা। আজ্ঞা দিলে কোতোয়ালে শুনরে কোটাল, কারাগারে রাখো দোহে আজীবন কাল। যত রত্ন ধন ওর আছয়ে ভাণ্ডারে, আইস লইয়া সব আমারও সংসারে। রাজা আজ্ঞা পেয়ে তাহাই করিল, কারাগারে পরিসাধু কাঁদিতে লাগিল। হায় হায় কি হইল আসিয়া বিদেশে, ওরা ভালে এই কিরে ছিল অবশেষে। বড় আশা ছিল মনে জামাতারে লয়ে, শিখাইব ব্যবসায় বিদেশে আসিয়ে। নাহি মম পুত্র এই জামাতাই সব, শেষাদে বিষাদ হলো একই অসম্ভব। কোথা মোর আদরের কন্যা কলাবতী, কোথা রইলে প্রিয়তমা ভার্যা লীলাবতী। কি দুর্গতি পাই হেতা জানো না তোমরা, অতদিন অনাথিনী হইলে তোমরা। মনে মনে কত আশা করিয়া আছো যে করিয়া, বাণিজ্য হইতে যাব ধনরত্ন লইয়া। আর না যাইব ফিরি আর না দেখিব, তোমাদের মুখচন্দ্র যাবৎ বাঁচিব। ইত্যাদি বিবিধ ছাঁদে কাঁদে কাতরিয়া, ক্রমে ক্রমে কতদিন যায় বাহিরিয়া। সাধু রয়ে বিদেশিতে বন্দি কারাগারে, গৃহের 12টা সবে শুনো অত পরে। নারায়ণ কপিলক্ষী সাধুরে ছাড়িল, গৃহেতে যে ধন ছিল তস্করে হরিল। দহনোপযোগী গৃহে দহিত হইল, বেতন বিহনে দাসদাসী না রহিল। স্ত্রী কন্যা সাধুর ক্রমে অন্য নাহি পায়, নগরে করয়ে ভিক্ষা উদর জ্বালায়। একদিন সন্ধ্যাকালে ক্ষুধারো পীড়নে, কলাবতী উপনীত ব্রাহ্মণ ভবনে। সত্য পূজা করে দ্বিজ বন্ধুগণ লয়ে, বসি কলা শুনে ভক্তিযুক্তা হয়ে। পূজান্তে প্রণাম করি প্রসাদ লইল, আপন অভীষ্টবর প্রার্থনা করিল। অনাথিনী অবলায় দেব কৃপা কর, স্বামী সহ বাপে মোর আনি দেহ ঘর। মনেতে প্রার্থনা করি প্রসাদ লইয়া, দ্রুতপদে গেল কলা গৃহেতে চলিয়া।
যামিনী অধিক করি কন্যা ঘরে আসে, সন্দেহ করিয়া তার মাথা কটু ভাসে। এত রাত্রে কোথা ছিলে বল কলাবতী, স্বামী তোর ঘরে নাই একিল দুর্মতি। কি তোমার মনে আছে কিছু নাহি জানি, কুলের কলঙ্ক হয় অসতী রমণী। স্বামীর বিহনে নারী না যাইবে কোথা, স্বামী সহচর বন্ধু স্বামী যে দেবতা। স্বামী ভিন্ন গতি অন্য নাহি নারী গণে, ব্রত তীর্থ পূজাহম পতির চরণে। স্বামী পদ ভজে যেই অন্য বাঞ্ছা করে, কোটিকল্প থাকে সেই নরক ভিতরে। কলাবতী বলে মাগো তব কথা সার, কিন্তু পতি পদভিন্ন নাহি জানিয়ার। যে কারণ আমার বিলম্ব তাহা শুন, সত্যব্রত হতেছিল ব্রাহ্মণ ভবন। প্রসাদ পাইল শুনি সে ব্রতের কথা, মাগিলাম স্বামী সহ আনো ঘরে পিতা। এত বলি সত্যের প্রসাদ মাকে দিল, হর্ষ হয়ে লীলাবতী প্রসাদ খাইল। পরদিন ভিক্ষা করি যা কিছু পাইল, তাহা দিয়ে মায়ে ঝিয়ে সত্যের পুজিল। প্রার্থনা করিল ভক্তি ভরে জোর করে, আনো দেব স্বামী সহ গৃহে জামা তারে। ব্রতের প্রভাবে তুষ্ট সত্যনারায়ণ, চন্দ্রকিতু নিপতিরে দেখান স্বপন। যে দুটি বণিক রাজা রেখেছ বাঁধিয়া, প্রত্যুষে তাদের দিবা বিভক্ত করিয়া। অতঃপর তাহা যে যত রত্ন ধন, দ্বিগুণ করিয়া তাহা করিবে অর্পণ। অন্যথা করিলে তুমি সবংশে মরিবে, দ্বারা পুত্র রাজ্যধন সকলে হারাবে। স্বপন দেখিয়া রাজা উঠিল চমকি, যামিনী হয়েছে ভোর ডাকে নানা পাখি। গাত্রোত্থান করি রাজা সভায় অন্তরে, সভায় গমন করি বলিল মন্ত্রীরে। তরায় মোচন করো সাধু দুই জনে, রাজা আজ্ঞা পেয়ে মুক্ত করো সেই ক্ষণে। বন্ধন মোচন করি ক্ষৌর করাইল, স্নান করায়া শুভ্র বস্ত্র পরাইল। চর্বচস্য লেজ্জ পেয় বিবিধ প্রকারে, ভোজন করায় দুহে মিত্র ব্যবহারে। অনন্তর বলে রাজা সাধুর সদন, অপরাধ ক্ষমাবর বণিক নন্দন। অদৃষ্টে আছিল দুঃখ তাতে প্লে ক্লেশ, এবে শুভক্ষণে যাও আপনার দেশ। বণিকের যেই ধন রাজা নিয়েছিল, তাহার দ্বিগুণ করি সব সমর্পিল। শুভক্ষণে শুভদিনে সাধু দুইজন, নিপবনে মিষ্টভাষে করি সম্ভাষণ। ইষ্টদেব স্মরি করি মঙ্গল আচার, দ্বিজগণে দান করি বিভব বিস্তর। ধনরত্নে নৌকাপূর্ণ করিয়া সত্তর, হরি হরি বলি চলি গেল নিজগণ। কৃপায় ঘুচে সংসার বন্ধন, ডাকরে তাহারে সদা সুরেন্দ্র মোহন। হরি হরি বল সবে বদন হইয়া, কর্মের বন্ধন যাবে আপনি খুলিয়া। নৌকার হয়ে যায় সাধু নিজ দেশ প্রতি, স্নানাহার জন্যে করে মধ্যে মধ্যে স্থিতি। একদা সাধু তরুণী ছাড়িয়া, লীলাবতী সত্যদেব ছলনা করিয়া। দণ্ডীবেশ ধরি কহে বলে মহাজন, তরুণী মাঝারে তব আছে কোন ধন। ধনমদে গর্বে সাধু হাসিতে হাসিতে, কহে দণ্ডী মুদ্রা করো ইচ্ছা করো নিতে। লতা পাতা প্রভৃতিতে পূর্ণ মোর তরি, উড়িবে না বাঞ্ছা তব যাও গৃহে ফিরি। ছল করি যেই হরি বলিদবদ্ধ করে, সাধুর ক্ষমতা কি যে চিনিবে তাহারে। সাধুর বচন শুনি দণ্ডী চলি গেল, লতা পাতা তার তরি পরিপূর্ণ হইল। নিত্যক্রিয়া সারি সাধু নৌকাতে চলিল, ধন রত্ন নাই লতা পত্রাদি দেখিল। বিস্ময় পাইয়া সাধু পড়িল আছাড়ি, হাই কি হইল বলি জয় গড়া গড়ি। কাঁদে সাধু উচ্চৈ স্বরে, বক্ষে করাঘাত করে বলে হায় কি বা হইল দায়। কি কুক্ষণে যাত্রা করি, এবার ভাসানু তরি। বিপদ আপদ পায় পায়, বিনা দোষে কারাগারে। ভুঞ্জি লয়ে জামা তারে, কতদিনে রাজদয়া হইল। মুক্ত করি যত ধন, করে দ্বিগুণ অর্পণ। এবে লতাপাতা হয়ে গেল গৃহে মোর কন্যা দ্বারা। কত কষ্ট পায় তারা, যাবৎ তোরা তাদেরও উদ্দেশ্যে। ধন হইল লতাপাতা, নাহি জানি পুরাধাতা। ভালে কি ঘটায় অবশেষে, সাধুর ক্রন্দন শুনি জামাতা কহিল বাণী। কেন বৃথা করিস রোদন, দণ্ডী সাপে ধনরত্ন হইয়া গেল এমন। চলো যায় তাহারও সদন, যুক্তিযুক্ত মনে করি জামাতারে সঙ্গে করি। ছুটে যায় সাধু দণ্ডের উদ্দেশ্যে, প্রাণের পিপাসা হলে সে দণ্ডী নিকটে মিলে। পায় দেখা তীব্র সকাশে, গললগ্ন কৃতবাসে। চক্ষুজ্জ্বলে বক্ষ ভাসে, স্তব করে বাক গদগদ। ধর্মদ হয়ে মত্ত, না বুঝিয়া তব তত্ত্ব। করিয়াছি বিষম প্রমাদ, সাধু কহে কৃপাময়। সাধু সদা কৃপাময়, চিরকাল পরহিতে রত। ক্ষমা করো মোর দোষ,
হও এ দাসের সন্তোষ, তুমি প্রভু দীনজননাথ।